কাইফা হালিউকা খানদানি ভাষা তুমি বুঝবা না। যাও যাও ভাই আসুন ভাই আসুন। এই থাকলে, এই যা, এই। ঈদের জামাত 8টায় হবে। আচ্ছা আসসালামাইকুম চেয়ারম্যান সাহেব। ওয়ালাইকুম সালাম, বসো। কুরবানির গরু কিনতে যাইতেছি, খানদানি গরু। মতি মিয়া, বড় গরু কুরবানি দিলে খানদান হওয়া যায় না। গরু কেনার আগে খানদানি চেয়ার কেন। আসল খানদান খানদানি চেয়ারে। এই ঈদে খানদানি চেয়ার দিচ্ছে 5% মূল্য ছাড়, তাই গরু কেনার আগে খানদানি